ए बेटे ए আরিয়ানের বাচ্চা ভাই আপনি ম্যাকল্যান্ডটা কার ভাই? আরিয়ান রে ভাই তুই ম্যাকল্যান্ডটা কার? ए তোর বাপ কি ডাক্তার নাকি এই শালা তুই এই তোর লাউড কেন এই মাইকেল ওরে ফাইন স্যার তোর ফাইন। থামো চপ আমি তো ডাইরেক্ট আমি কইতেছি এদিকে যেতে ওদিকে এদিকে ডাইরেক্ট মনে না কিন্তু আমি হলো শুনো আমি একদম চিকেনের কথা কইতেছিলাম বুঝছো আমরা যেখানে আচ্ছা আমি ছিলাম অ্যাসপেক্ট করতেছি চারদিক থেকে আমরা মাইর খাইতাম অ্যাসপেক্ট খাইছি ও ওটাই তাহলে জিরো জিরো চিকেন নিছে জিরো জিরো চকরা চিকেন নিছে আচ্ছা আমি বলি চকো কি চিকেন নিছে না এ বাইক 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 একটা নক কোথায় আরে আমি নক দিচ্ছি শেষ আলার পথেটা কই একটা মাইক দে নক শেষ শেষ দুইটাই ছিল ভাই টিম 20 প্লেয়ার বনরে মারছি আমরা এটা তো কইতাছিল বাইকে সাউন্ড হইতো এ আরেকটা আরে ভাই তা ওরা আইবো না রিভাইভ দে আইশালা বাজে আসছিস Watch out! Watch out! কি আমি কখন আইশালা মরে গেছি আরে ভাই ক্লোজ আসতেছে যে Watch out! Watch out! ওপেনে এখানে কভার নাই কোনো কভার নেই নাইস আমি দেখতেছি আসো আসো Watch out! নিচের দিকে আসো ডাইরেক্ট কভার দিও অল ডেড বেশ আরে ওপি টেবিল হালা বট মানে আজু আজ বের করতেছে আর আরেকটা মেলে গাজাইতেছে তারে মারছে কেন এই সেই হ্যান ত্যান গাড়িটা আমি Watch জোনে out! আছে Watch out! ভাই এই আরিয়ান কোথায় আছো আরিয়ানের কোথায় আছে কম্পাউন্ডে আরিয়ান না ফাইট মারে পিরামো এ জারেক্স ওদিকে যাওগা বুট ক্যাম্পে যাওগা না বুট ক্যাম্প তো জোনের বাইরে থাক খালি শিওর আচ্ছা তাহলে গাড়িটা নিয়ে ঢুকাই দাও কোম্পানি ঢুকাই দাও আচ্ছা আচ্ছা রিসাতে এসে বলো তো আমারে নিয়ে যাও হামদা দে ওরে ভাই এদিকে নিমি Watch এদিকে তুই out! স্পট Watch out! জীবনে ফার্স্ট টাইম গাড়ি গামে লাগছে না জানিস এটা তোমার কম্পাউন্ড জানিস এই কম্পাউন্ডে তুমি নামছিলা মনে আছে হ্যাঁ এই কম্পাউন্ডে তুমি শুয়ে পড়ো জানিস শুয়ে পড়ো বাদ মারা দরকার নেই শুয়ে আরিয়ান হ্যাঁ আরিয়ান এখানে আছে এই যে এখানে আরিয়ান আছে স্মোক নাই না স্মোক নাই দেখো তুই যাচ্ছ এই মরতে মারে Excellent enemy? work! পিছে একটা না পিছেটা একটা পিছনে আসবে যে আরিয়ান মারতেছে
আরে কেমনে রেড খাবা ভাই আরে আমি তো মারতেছি যার 114 জায়গা থেকে খাইতে আমি খাই নাই যাক রাইটে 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 পাথরের দিক উজি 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 আমার ধরো রিসার্চ ভাই আরে রিসার্চ ধরো পুরা দুরাস করে দে ধরো নাই জি টিম আরে আরিয়ান গোল লাগে ভাই ড্রাইভ মরছে না ড্রাইভ মুছছে ড্রাইভ ডেড আরিয়ান নাই আরিয়ান খালি আছে আরিয়ান নক দিছিল আমাদের তেরিন ড্রাইভ ডেড উইল স্মোক ফাইট লইতাছে আরেক দুইটা ডিফারেন্ট স্কোয়াড নাকি দুইজন আছে হ্যাঁ দুইটা আলাদা স্কোয়াড আরে আরিয়ান আছে একটা আরেকটা অন্য নেই লেফটটা যাও গা ডাইরেক্ট ওখানে Marked a চলো location. লেফটটা পাথরে আরে ভাই আরিয়ান ডেড লাস্ট ম্যাচ আরিয়ান কেমন লাগলো বন্ধু দাঁড়াও মেক করতেছি গাছে ডাইরেক্ট সুন্দর এ চিকেন ওপি করবি কি আমার বাঁচালো না ফার্স্টে মরে গেলাম কষ্ট সেই ভাই ও ভাই চলো কে রিসার্চ আবার একটা সেকেন্ড না এটা পারতো না লেডি করো